আজকের রেসিপি আলু পটলের তরকারি খুব হালকা মশলা দিয়ে, তবে একটি মাত্র মশলা দিয়ে তৈরি করব। সেই জন্য আমি তার জন্য কেটে রেখেছি পটল, আলু আর একটা টমেটো। টমেটোটা অবশ্যই দেবে, টমেটো দিলে পুরো স্বাদটা বদলে দেয়, সেই জন্য আমি টমেটোটা দিয়েছি। আর যে যেমন পারবে সে তেমনভাবে আলু পটলগুলো কেটে রেখে দেবে। সাথে দিয়ে দিলাম লঙ্কা। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প পরিমাণে পাঁচফোড়নটা একটু বেশ সুন্দর একটা গন্ধ বেরোলে তখন আমি অবশ্যই পটলগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তবে পটলটা অবশ্যই ভালো করে ভেজে নেব। ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ থাকবে। আমার এজেড ব্লগের সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার পাশে থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। পটলগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি আর তুলে রাখলাম না, ওর মধ্যেই দিয়ে দিলাম আলুগুলো। যেহেতু অল্প একটু তেল রয়েছে আর তেলের পরিমাণ খুবই কম দিয়ে তৈরি করছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম একটু মাত্র জিরে বাটা, সাথে ছিল অবশ্যই একটু হলুদ। এরপর এটাকে আমি ভালো করে কষিয়ে নাড়িয়ে নেব, কিন্তু কোনো রকম জল দেবে না। তবে একটু যদি লেগে যায় তখন প্রয়োজন অনুসারে জল দিয়ে দেবে। এরপর আমি দিয়ে দিলাম টমেটো যেহেতু গলে না, সেই জন্য তার সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। আর নুন দিলে টমেটোটা ভালো করে গলে যাবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু চিনি। এরপর এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে বেশ করে কষিয়ে নেব। দারুণ সুস্বাদু খেতে, অথচ মশলার পরিমাণও কম। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারো, দেখবে কেমন খেতে লাগে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, একটু সেদ্ধ করে রাখার জন্য। 10 মিনিট আমি এটা সেদ্ধ করতে দেব। 10 মিনিট পর ফিরে এলাম, দেখলাম বেশ তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, বেশ মাখাও হয়ে গেছে। এরপর আমি একটা অন্য পাত্রের মধ্যে এটা ঢেলে নেব, তবে একটু পরিমাণে আমি গরম জল দিয়েছিলাম। এবার এই তরকারিটা অন্য পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এটা ভাত, রুটি সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে খেতে। দারুণ সুন্দর একটা রেসিপি। যাই হোক, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, আর যদি ভালো লাগে একটা কমেন্ট করে দেবে। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো।